জানেন কি মহাশিবরাত্রি কেন পালন করা হয়? কি এর মাহাত্ম্য? এটি কি শুধুই একটি ধর্মীয় আচার, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর মহাজাগতিক রহস্য? প্রতি বছর ফাল্গুন মাসের এই বিশেষ তিথিতে সারা বিশ্বের কোটি কোটি মানুষ উপবাস রেখে মহাদেবের আরাধনা করেন। আজ আমরা উন্মোচন করব মহাশিবরাত্রির সেই অজানা ইতিহাস। পৌরাণিক কাহিনী অনুসারে এই মহাশিবরাত্রির পুণ্যলগ্নেই দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। শিব হলেন বৈরাগ্যের প্রতীক, আর পার্বতী হলেন প্রকৃতির শক্তি। এই রাতটি পুরুষ ও প্রকৃতির সেই মহামিলনের সাক্ষ্য দেয়। যখন শিব ও শক্তি এক হলেন, তখন মহাবিশ্বে প্রাণের স্পন্দন ও ভারসাম্য ফিরে এসেছিল। তাই এই রাত আমাদের শেখায় কিভাবে নিজের ভেতরের আত্মা আর পরম শক্তিকে এক করতে হয়। তবে এই তিথির মহিমা এখানেই শেষ নয়। মনে পড়ে সমুদ্র মন্থনের সেই ভয়ঙ্কর সময়ের কথা, যখন সমুদ্র থেকে উঠে এসেছিল হলাহল বিষ। সেই বিষের তীব্রতায় যখন সৃষ্টি ধ্বংস হতে চলল, তখন জগৎকে বাঁচাতে এগিয়ে এলেন মহাদেব। তিনি সেই বিষ নিজে পান করলেন। তার কণ্ঠ নীল হয়ে গেল। জগৎ তাকে জানল নীলকণ্ঠ নামে। বিষের জ্বালা প্রশমিত করতে দেবতারা সারা রাত তার মাথায় জল ঢাললেন এবং তাকে জাগিয়ে রাখলেন। সেই অসীম ত্যাগের প্রতি শ্রদ্ধা জানাতেই ভক্তরা আজও সারা রাত জেগে শিবলিঙ্গে জল ও বেলপত্রা অর্পণ করেন। লিঙ্গপুরাণের অন্য এক কাহিনীতে বলা হয়েছে, এই রাতেই ব্রহ্মা ও বিষ্ণুর দর্প চূর্ণ করতে মহাদেব এক অনন্ত অগ্নিস্তম্ভ বা জ্যোতির্লিঙ্গরূপে আবির্ভূত হয়েছিলেন, যার আদি বা অন্ত খুঁজে পাওয়া ছিল অসম্ভব। এই জ্যোতির্লিঙ্গ আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বর অনাদি ও অনন্ত। তিনি অন্ধকার থেকে আলোর পথে যাত্রার এক চিরন্তন দিশারি। ধর্মীয় বিশ্বাসের পাশাপাশি এই রাতের রয়েছে এক বিশেষ বৈজ্ঞানিক গুরুত্ব। এই তিথিতে পৃথিবীর উত্তর গোলার্ধের অবস্থান এমন এক বিশেষ কোণে থাকে, যার ফলে মানুষের শরীরের শক্তি বা কুণ্ডলিনী প্রাকৃতিকভাবেই মেরুদণ্ড বেয়ে ওপরের দিকে ধাবিত হয়। তাই এই রাতে মেরুদণ্ড সোজা করে জেগে থাকা বা ধ্যান করা মানুষের শারীরিক ও আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত কার্যকর। শিবরাত্রি কেবল একটি উৎসব নয়, এটি হলো নিজের ভেতরের রাগ, অহংকার আর অন্ধকারকে জয় করার রাত। শিব মানেই তো কল্যাণ। তাই আসুন এই মহানিশীতে আমরা প্রতিজ্ঞা করি, আমরা আমাদের মনের সব বিষ বিসর্জন দেব এবং সুন্দর ও শান্তিময় এক পৃথিবী গড়ে তুলব। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।